সেন্টেন্স কানেক্টরের এই পর্বে দেখাবো উপসংহার কিংবা সারসংক্ষেপ বোঝানোর জন্য যে সকল কানেক্টার্সগুলো ব্যবহার হয় সেগুলো। তো এর আগে বলে নিচ্ছি, তুমি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে গিয়ে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে দেখে আসবা, তাহলে তোমার জন্য সেন্টেন্স কানেক্টরগুলো বুঝতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের লেকচারটি। তো এর জন্য প্রথমে আমরা 1 নম্বর দেব উপসংহার কিংবা সারসংক্ষেপ বোঝানোর জন্য যে কানেক্টরটা প্রথম ইউজ করব, ইন ব্রিফ, অর্থ হচ্ছে সংক্ষেপে। ইন ব্রিফ দিয়ে যদি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে অনেকটা সুবিধা হয়ে যাবে। হি এস্টাবলিশড এ স্কুল ইন হিজ ভিলেজ। হি অলসো সেট আপ এ হসপিটাল। তাহলে তুমি এখন দেখো, সে তার গ্রামে একটা স্কুল স্থাপন করেছিল, আবার সে একটা হসপিটালও স্থাপন করেছিল। তাহলে এই ধরনের কথাগুলো একদম সংক্ষেপে করার জন্য, অর্থাৎ তার একটা কনক্লুশন কিংবা উপসংহার দেওয়ার জন্য, তাকে নিয়ে একটা সারসংক্ষেপ কথা বলার জন্য তখন আমরা ইউজ করবো ইন ব্রিফ। তো সংক্ষেপে কি বলা যায়? তিনি একজন দয়াবান মানুষ ছিলেন, তাই তো। ইন ব্রিফ হি ইজ এ কাইন্ড হার্টেড। সংক্ষেপে তিনি ছিলেন একজন দয়াবান মানুষ। তো এই জন্য দেখো, তাহলে আমরা এখন বুঝলাম যে তিনি স্কুলে স্থাপন করেছিলেন, হসপিটালে স্থাপন করেছিলেন, আরও অনেক কাজ করতে পারেন। তো সংক্ষেপে এর জন্য আমরা একদম যেটা তাকে সম্বোধন করার জন্য বলবো ইন ব্রিফ, অর্থাৎ তিনি ছিলেন একজন দয়াবান মানুষ। এরপরে 2 নাম্বার যেটা ইউজ করবো সেটা হচ্ছে ইন শর্ট। তাও সেম সংক্ষেপে, হি ইজ হার্ড ওয়ার্কার, সিনসিয়ার অ্যান্ড ওবিডিয়েন্ট। তাহলে এখন দেখো, সে কী ছিল? হার্ড ওয়ার্কার ছিল, সিনসিয়ার ছিল এবং ওবিডিয়েন্ট ছিল। তো দেখো, এই যে তার 3টা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে হার্ড ওয়ার্কার, একটা হচ্ছে সিনসিয়ার, একটা হচ্ছে ওবিডিয়েন্ট। তো এই যে আমরা এখানে ইন শর্ট অথবা ইন ব্রিফ বলতে পারি, যে ইন শর্ট সংক্ষেপে। তো সংক্ষেপে তাকে কি বলে সম্বোধন করা যায় একটু চিন্তা করে দেখো। তো আমরা যদি তাকে সংক্ষেপে বলি, তাহলে হি ইজ এ ব্রিলিয়ান্ট ম্যান। তাহলে আমরা সংক্ষেপে কি বলতে পারি? হি ইজ এ ব্রিলিয়ান্ট ম্যান। তিনি একজন কী ছিলেন? মেধাবী মানুষ ছিলেন। তো 3 নম্বরে যেটা ইউজ করবো সেটা হচ্ছে অ্যাবাভ অল। এর অর্থ হচ্ছে সর্বোপরি। তো একটা উদাহরণ দিই, দেখো, হি ইজ এ গুড টিচার অ্যান্ড হেল্পফুল টু এভরিবডি। অর্থ হচ্ছে হি ইজ এ গুড টিচার, তিনি একজন ভালো শিক্ষক, অ্যান্ড হেল্পফুল টু এভরিবডি, প্রত্যেককে তিনি বা প্রত্যেকের প্রতি তিনি দয়াবান। বা তো অ্যাবাভ অল দিয়ে আমরা বলতে পারি তিনি কি ছিলেন? হি ইজ এ গুড ম্যান। তো সংক্ষেপে আমরা বলতে পারি তিনি কী ছিলেন? একজন ভালো মানুষ ছিলেন। তো সাধারণত আমরা এই ওয়ার্ডটা এবং এই ওয়ার্ডটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। সেন্টেন্স কানেক্টর রুলগুলো শেষ করার পরে আমরা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব, তখন প্রত্যেকটা গ্যাপে কি কি কানেক্টর কী জন্য বসলো, হ্যাঁ, এর অর্থগুলো আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। এখন শুধু আমরা জাস্ট রোল দেখাচ্ছি কীভাবে তুমি এগুলো ব্যবহার করতে পারবা। তো আজকের ক্লাসটি এতটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ।